নমস্কার বন্ধুরা, ডুয়ার্স রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো গোলাপ মোমো। তাহলে গোলাপ মোমো রেসিপিটা একবার দেখে নিই। এখানে 100 গ্রাম চিকেন নিয়েছি, ছোট এক বাটি পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা খুব ভালো করে কুচো করে কেটে নিয়েছিলাম। আদা 1 চামচ, রসুন হাফ চামচ, লবণ স্বাদ অনুসারে, ধনেপাতা, বাটার 1 চামচ। মোমোতে বাটার দিয়ে করব। মোমোতে কোনো ডালডা আর রিফাইন অয়েল ইউজ করব না। বাটার দিয়ে ভালো করে মোমোর মশলাটা ভালো করে মেখে নিতে হবে। মোমোর মশলাটা আমাদের মাখা হয়ে গেছে। আগে থেকে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ে 1 চামচ বাটার দিয়ে দেব। বাটারের সাহায্যে মোমোর মশলাটা ভালো করে ফ্রাই করে নিব। আমি মোমোর মশলাটা বাটার দিয়ে করছি। আপনারা চাইলে রিফাইন অয়েল বা ডালডা দিয়েও মোমোর মশলাটা করে নিতে পারেন। আপনারা যদি মোমোর মশলাটা ফ্রাই না করে বানাতে চান তাও বানাতে পারবেন। ফ্রাই করাটা পুরোটাই অপশনাল। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে ময়দাটা মেখে নিব। তাতে আমি 1 বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা ভালো করে মেখে নিব। প্রথমে বেশি করে জল দেওয়া যাবে না, ময়দাটা নরম হয়ে যাবে। তো অল্প অল্প জলের সাহায্যে ময়দাটা ভালো করে মেখে নিব। ময়দাটা মাখা হয়ে গেছে। একটি সুতির কাপড়ের সাহায্যে ময়দাটা ঢেকে রেখে দেব 15 মিনিট। এবার মোমোর লিচিটা কেটে নিব। প্রথমকার যে লিচিটা হবে ওটা একটু বড় হবে, তারপরে দ্বিতীয় যে লিচিটা হবে ওটা একটু মিডিয়াম হবে, আর তৃতীয় লিচিটা যেটা হবে ওটা ছোট হবে। প্রথমেরটা বড়, দ্বিতীয়টা মিডিয়াম, আর তৃতীয়টা হলো ছোট। গোলাপ মোমো বানানোর জন্য 3 রকম লিচি কাটতে হবে। এখানে বড়, মিডিয়াম আর ছোট, 3 রকম লিচি কেটে নিতে হবে। তো বড় লিচিটা বেলে নিব। বড় যে লিচিটা বেলবো সেই লিচিটা একটু বড় বেলবো। এই যে বড় লিচিটা আমার বেলা হয়ে গেছে এরকম পরিমাণে। এবার মিডিয়াম লিচিটা বেলে নিব। বড় লিচির থেকে অল্প পরিমাণে ছোট মিডিয়াম লিচিটা বেলে নিব। মিডিয়াম লিচিটা আমাদের বেলা হয়ে গেছে। এবার ছোট লিচিটা বেলে নিব। 3 নাম্বার যে লিচিটা আছে ওটা বেলে নেব। 3 নাম্বার লিচিটা মিডিয়ামের থেকে আরও ছোট বেলে নিব। তো আমাদের ছোট লিচিটাও বেলা হয়ে গেছে। তো এবার গোলাপ মোমোটা বানিয়ে নিব। তো এখানে আমি 3 ধরনের লিচি কেটেছিলাম, একটা বড়, একটা মিডিয়াম, একটা ছোট। তো প্রথমে সাজিয়ে নিব বড় লিচিটা, তারপরে মিডিয়াম লিচিটা, তারপরে ছোট লিচিটা, এভাবে সাজিয়ে নিব। তার উপরে আমি এইভাবে মোমোর মশলাটা ছড়িয়ে দিব, ঠিক এইভাবে। তোমার হয়ে গেছে মোমো মশলাটা ছড়ানো। ঠিক এইভাবে উল্টিয়ে নিতে হবে। ঠিক এইভাবে উল্টে অল্প একটু চেপে চেপে দিতে হবে। এইভাবে। তো এবার গোলাপ মোমোটা তৈরি করে নিব। ঠিক এইভাবে আবার পেছন থেকে এভাবে উল্টিয়ে এভাবে গোলাপের শেপটা এনে দিতে হবে। তো হয়ে গেছে আমার গোলাপ মোমো।
এবার হাত দিয়ে উপরের যে পাপড়ির অংশগুলো থাকে ওগুলা ছাড়িয়ে ছাড়িয়ে দিব, তাহলে দেখতে সুন্দর হবে। আমার ছাড়ানো হয়ে গেছে, ছাড়ানোর পরে এরকম দেখতে হয়েছে। তো এবার সাজিয়ে নিব। তো আমি মোমোটা সাজানোর আগে ভালো করে বাটার লাগিয়ে নিব। মোমোগুলো সব সাজিয়ে নিব এভাবে। এবার বয়েল হওয়ার জন্য বসিয়ে দিব। আমি 15 থেকে 20 মিনিট বয়েল করব। বয়েল আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। মোমোগুলো কত সুন্দর হয়েছে, একদম গোলাপের মতন ফুটে ফুটে গেছে। ডুয়ার্স রান্নাঘর রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব প্লিজ করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা প্লিজ ফলো, লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ করবেন।